আসসালামু আলাইকুম। আমার কাছে এই মুহূর্তে একটা স্যামসাংয়ের ফোন আছে। ফোনের পাওয়ার বাটন একদম বসে গেছে, এটা ভলিউম বাটনও বসে গেছে। দুটা বাটন আমরা এখন কাজ করব। ফোনটার মডেল হলো G600FI J7। দেখি ফোনটা আমরা কাজ করি, দেখি কীভাবে কাজ করতে পারি। সুইচ চেঞ্জ না করে আমরা এটা কাজ করার চেষ্টা করব। এগুলো আপনার সুইচ ঠিক আছে, সমস্যায় হয় শুধু বাটনের যে আপনার রাবার থাকে, দীর্ঘদিন ব্যবহার করার ফলে এই রাবারগুলো নষ্ট হয়ে যায়। তো এইটা অল্প একটু কাজের মাধ্যমে আপনার এগুলোর সঠিক সমাধান দেওয়া যায়। শুধুমাত্র এখানে কোনো একটা কিছু দিয়ে, শক্ত কিছু দিয়ে, মানে গ্যাটিস দিলেই আপনার এগুলোর কাজ সমাধান। আমরা সেই গ্যাটিসগুলো দিয়ে তারপরে কাজ করাইয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। চালু, সুইচ কাজ করতেছে, তার মানে সুইচ আপনাদের ঠিক আছে। হ্যাঁ, ভলিউম বাটনও ঠিক আছে। ভলিউম বাটন দুটাই কাজ করতেছে, ভলিউম কমতেছে বাড়তেছে, দুটাই কাজ করে। সুইচ সবগুলোই ঠিক আছে। এটাকে এখন আমরা এর ভিতরে বসানোর সময় কাগজ দিয়ে বসিয়ে তারপর আপনাদেরকে দেখা দিচ্ছি। ডিসপ্লে মুড়ি প্লাস্টিকের, এটা ছোট টুকরা করে কেটে আমরা ওখানে বসিয়ে দেব। 2 পিস টুকরা করলাম। এই টুকরাগুলা আপনার বাটনের এই জায়গায়
বসিয়ে টেপ দিয়ে আটকে দেব। এখানে বসিয়ে টেপ দিয়ে আটকে দেব। বসাইলাম। সার্জিক্যাল টেপ দিয়ে এখানে একটা দাগ আছে, দাগ বরাবর এটাকে বসায় দেব। পাশেও সেমভাবে কাজ করেছি। এই যে পাওয়ার বাটনের এখানে বসিয়ে দিয়েছি, একটা ছোট টুকরা করে এখানে টেপ দিয়ে আটকে দিয়েছি। এইভাবে দুই পাশে বসায় দিয়ে আমরা ডিসপ্লেটাকে বসিয়ে দেব। দেখা যাক কতখানি কাজ সাকসেস হয়। এটাকে পেছনে বসিয়ে তারপরে বসিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ কাজ করবে। আপনার উপরে ভাত খেয়ে নেন, এবার বসলি না খেয়ে বস। আচ্ছা তাহলে থাকেন দেখি। ও ও আমি ধরেন আমার 10 মিনিট লাগবে আসতে। এখন বাটন জেগে গেছে। আচ্ছা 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 অবশ্যই এটা কাজ করবে ইনশাল্লাহ। বাটন বডি থেকে এখন অনেক জায়গা দুই পাশে। খুব সিম্পল একটা কাজ, এটা সবাই করলে সম্ভবত খুব ভালো হবে। এটা যদি আপনার আটকে যায় তাহলে সেটা একাই চালু হবে, একাই বন্ধ হবে। অতএব এটা খেয়াল রাখতে হবে, এটা যেন না আটকে। হয়ে গেছে, সাকসেস।
চালু হয়েছে, পাওয়ার বাটন ওকে। আলো বাইরে না খালি ভলিউম বাটন কাজ করতেছে, কমতেছে, 100% কাজ করতেছে। ওকে, সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।